নাভাকুম জলপ্রপাত। আসসালামু আলাইকুম। কাজল সুজাত চ্যানেলের পক্ষ থেকে আমি শামসুল হক কাজল সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদেরকে নাভাক্ষম ভ্রমণের অভিজ্ঞতা বর্ণনা করব। নাভাক্ষম জলপ্রপাত এটি বাংলাদেশের বান্দরবন জেলার থানচি উপজেলার রেমাক্রি ইউনিয়নে অবস্থিত। নাভাক্ষম যেতে হলে প্রথমে আপনাকে ঢাকা থেকে বান্দরবন আসতে হবে। ঢাকা থেকে বান্দরবন বাস যোগে যাওয়া যায়। ঢাকা থেকে বান্দরবনের বাস ভাড়া এসি পরিবহন 900 থেকে 1400 টাকা পর্যন্ত এবং নন এসি 650 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। বান্দরবন থেকে থানচি পর্যন্ত চাঁদের গাড়ি অথবা সিএনজি নিয়ে যেতে পারবেন। চাঁদের গাড়ির ভাড়া 5000 টাকা থেকে 6000 টাকা পর্যন্ত। এটি হচ্ছে ওয়াই জংশন। বান্দরবন থেকে রওনা করে আপনাকে এই ওয়াই জংশনে থামতে হবে। এখানে আর্মি চেকপোস্টে আপনাকে পরিচয়পত্র এবং নাম ঠিকানা জমা দিতে হবে। পরিচয়পত্র জমা দেওয়ার পর আমরা থানচির উদ্দেশ্যে রওনা করলাম। থানচি যাওয়ার পথে আপনি চিম্বুক এবং নীলগিরির নৈসর্গিক শোভা উপভোগ করতে পারবেন। তারপর আপনাকে এই বলিপাড়া বিজিবি স্টেশনে থামতে হবে। এখানে আবার আপনাকে পরিচয়পত্র, নাম ঠিকানা, মোবাইল নম্বর ইত্যাদি জমা দিতে হবে। বলিপাড়া বিজিবি স্টেশনে রিপোর্ট করে আমরা আবার ছুটে চললাম থানচির উদ্দেশ্যে। থানচি এসে পর্যটন তথ্যসেবা কেন্দ্রে আবার আমরা রিপোর্ট করলাম। তারপর থানায় গিয়ে এক কপি গ্রুপ ছবি তুললাম। আমরা এখন যাচ্ছি বিজিবি ক্যান্টিনে। বিজিবি ক্যান্টিনে রিপোর্ট করে আমরা নৌকায় উঠে পড়ব। আমাদের গাইড এবং নৌকা আগে থেকেই ঠিক করা ছিল। আমরা এখন বিজিবি ক্যান্টিনে এসে রিপোর্ট করব এবং নৌকায় উঠব। থানচি ঘাটে এসে আমরা 100 টাকা দিয়ে লাইফ জ্যাকেট ভাড়া করলাম এবং নৌকায় উঠলাম। থানচি থেকে রেমাক্রির উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু করলাম। থানচি থেকে রেমাক্রি পর্যন্ত বুট ভাড়া 5000 টাকা। অপূর্ব মায়াময় এই সাঙ্গু নদ। এই নদের দুপাশের সৌন্দর্য আপনাকে বিমোহিত করবেই। সাঙ্গু নদীর পরতে পরতে ছড়িয়ে আছে অ্যাডভেঞ্চার ও সৌন্দর্য। নদীর দুপাশে সারি সারি পাহাড় দাঁড়িয়ে আছে আর কল কল চল চল ছন্দে বইছে সাঙ্গু নদীর পানি। সাঙ্গু নদ খুবই খরস্রোতা নদী। আমরা যাচ্ছি সম্পূর্ণ স্রোতের প্রতিকূলে। এই হচ্ছে তিন্দু বাজার। এখানে একটি বিজিবি ক্যাম্প রয়েছে। আপনারা এখানে ইচ্ছে করলে চা বিস্কুট খেয়ে নিতে পারেন। তিন্দুর পরে বড় পাথর এলাকা, যেন এক পাথরের বাগান। পাহাড়, পাথর, নদী যেন শিল্পীর তুলিতে আঁকা ছবি। এখানে না আসলে এর মনোরম দৃশ্য আপনাকে বলে বোঝানো যাবে না। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বান্দরবনের থানচি উপজেলার এই রেমাক্রি ইউনিয়ন। এই হচ্ছে রানী পাথর। এখানকার লোকেরা এই পাথরকে পুজো করে। সামনে যে পাথরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাজা পাথর। আমাদের আরেকটি দল আমাদের ক্রস করে চলে গেল। খুবই বিপজ্জনক স্রোত এখানে। এই হচ্ছে রেমাক্রি ফলস। আমরা চলে আসলাম রেমাক্রি ফলসে। এখানে দোকানপাট এবং বাজার রয়েছে এবং থাকার জন্য আবাসিক হোটেলও আছে।
আমরা খুবই টায়ার্ড এবং আমাদের খুবই গরম অনুভূত হচ্ছে, তাই আমরা রেমাক্রি জলপ্রপাতে ঠান্ডা জলে জলকেলি করব। এই হচ্ছে রেমাক্রি বাজার। এখানে চা বিস্কিট খেয়ে আপনার শরীরকে চাঙ্গা করে নিতে পারেন। রেমাক্রি বাজারে হোটেলও আছে, ইচ্ছা করলে আপনি এখানে থেকে যেতে পারেন, পরদিন নাফাখুম যেতে পারেন। রেমাক্রি থেকে নাফাখুম 2.5 ঘন্টার হাঁটার পথ। আমরা রেমাক্রি খাল থেকে উঠে আসলাম, এখন হাঁটছি, পাহাড়ি পথ দিয়ে হাঁটছি, উঁচু উঁচু পথ দিয়ে। ভ্রমণের মজা এইখানে, কষ্ট না করলে ভ্রমণের মজা পাওয়া যায় না। আমরা অনেক প্রতিকূল পথ পাড়ি দিয়ে এসেছি, এখন আমাদের হাঁটতে হচ্ছে। আসো আতিক, হাঁটতে মজাই লাগছে নাকি? হ্যাঁ, হাঁটার মতো হয়ে গেছে ভাই, হাঁটতে হাঁটতে জীবন ডিসকভারি না ভাই। এই জঙ্গল আজকে বললাম, ভ্রমণের মজা কিছু কষ্টের মধ্যেই, কষ্ট না করলে ভালো ভালো জিনিসগুলো দেখতে পাওয়া যায়। ভাই আল্লাহর যে সৃষ্টি আজকে না দেখলে বিশ্বাস হতো না যে আল্লাহ কি সৃষ্টি করছে ভাই। হ্যাঁ, তো কষ্ট হইলেও আমরা প্রচণ্ড মজা পাচ্ছি, আনন্দ পাচ্ছি। হ্যাঁ, ভাষায় প্রকাশ করা পরে যেন সাবধানে, পাহাড়ি পথ সাবধানে হাঁটতে হবে। হ্যাঁ, প্রফেসর কই? বিশাল হ্যাঁ, পাশে নদী, উপরে জঙ্গল, আমার পাহাড়। পাহাড় বেয়ে উপরে উঠছি, আবার কখনো নামছি, পাহাড়ি পথ ধরে পাহাড়ের গা বেয়ে চলতেছি। শরীর উপকার হচ্ছে, ব্যায়াম হচ্ছে। অবশ্যই আল্লাহ সৃষ্টি দেখো সুন্নত। ক্লান্ত হয়ে পড়ছি, পাহাড়ি পথ ট্রেকিং করতে হচ্ছে। প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখন আমাদের গন্তব্যে বুঝতে পারিনি, হেঁটে চলেছি। আমরা পাহাড়ের গা বেয়ে হেঁটে চলেছি, হাঁটতেছি। সত্যি খুবই রোমাঞ্চকর। পাহাড়ে গাবে ঝর্ণা, অবশেষে নাফাখুম এসে পৌঁছলাম। এই দেখতে পাচ্ছেন নাফাখুম জলপ্রপাত। অল্পের জন্য রক্ষা পেলাম, নিচে পড়িনি। পিচ্ছিল পথ। নাফাখুম ফলস, বাংলার নায়াগ্রা। নাফাখুম জলপ্রপাত, জলরাশি কত গতিবেগে পড়ছে, মনে হয় যে নায়াগ্রা জলপ্রপাত। নাফাখুম ফলস।
কত উপর থেকে পানি পড়ছে। এটি হচ্ছে নাফাক্ষুম পাড়া। আমরা রাত্রে এখানেই থাকলাম এবং খাওয়া দাওয়া করলাম। জনপ্রতি 250 টাকা, মুরগি, ডিম, আলু ভর্তা, আর থাকা জনপ্রতি 150 টাকা। খুবই সংস্কৃতিময়। যারা ভিডিওটি দেখছেন এবং আমার চ্যানেলে যারা নতুন, তাদের প্রতি আমার অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে এমন ভিডিও তৈরি করলে নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।